আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বহু বছর ধরে বুকে জমে থাকা কফ কাশি দূর করার ঘরোয়া টোটকা। এই টোটকাগুলো যদি নিয়ম করে আপনি ব্যবহার করতে পারেন বা সেবন করতে পারেন, বছরের পর বছর ধরে জমে থাকা কফ তরল হয়ে বের হয়ে যাবে। সেই সাথে সর্দি কাশি ঠান্ডাজনিত যে কোনো সমস্যা, হাঁচি, হালকা জ্বর, মাথা ব্যথা, কোল্ড অ্যালার্জি এবং ফুসফুসে ইনফেকশনজনিত সমস্যা দূর করে দেবে ঘরোয়া এই টোটকাগুলি। বুকে যদি অস্বাভাবিক হারে কফও জমে যায়, এক্ষেত্রে ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটে, গলা ব্যথা হয়, ভাইরাস সংক্রমণ বা ব্যাকটেরিয়া সংক্রমণ, অ্যালার্জি, অ্যাজমা, অ্যাসিড রিফ্ল্যাক্স, ব্রঙ্কাইটিস, সিওপিডি, সিস্টিম ফাইব্রোসিস ও অন্যান্য ফুসফুসীয় সমস্যায়ও কিন্তু বুকে কফটা জমে যায়। আর এই ঘরোয়া টোটকাগুলি ব্যবহারে ফুসফুসের ইনফেকশন দূর হয়ে সমস্ত সমস্যার সমাধান করে দেবে এই টোটকাগুলি। প্রথমেই আমি একটা পেঁয়াজ নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে 4 টুকরো করে নিয়েছি। এবার 1 টুকরো আদা নিয়েছি, আদাটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার টুকরো করে কুচি করে কেটে নিব। পেঁয়াজ এবং আদা অবশ্যই কাটবার আগে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁয়াজ ব্যবহার করে কিন্তু বুকে জমে থাকা কফ, সর্দি, হাঁচি, কাশি এগুলো সারিয়ে তোলা সম্ভব। পেঁয়াজের মধ্যে সালফার ও ফ্লাভোনয়েড নামক উপাদান আছে। এই সমস্ত উপাদান কিন্তু বুকে জমে থাকা কফ, কাশি, সর্দি, হাঁচি, কাশি এগুলো দূর করার পাশাপাশি বাত রোগের জন্যও কিন্তু উপকারী। ডায়াবেটিস, কোলেস্টেরলের মাত্রাও কিন্তু ঠিক রাখতে কাজ করে এই পেঁয়াজ। এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা ডালের মতো, এটার নাম হচ্ছে যষ্টি মধু। এই যষ্টি মধু আপনারা হয়তোবা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এটার ব্যবহার বিধি অনেকেই হয়তোবা জানেন না। যষ্টি মধু কিন্তু বুকে জমে থাকা কফ দূর করে, কাশি, সর্দি, সমস্ত ঠান্ডাজনিত সমস্যার জন্য এই যষ্টি মধু কিন্তু অত্যন্ত উপকারী। এটির ব্যবহারও আপনাদেরকে করে দেখাবো। প্রথমেই আমি একটা টোটকা করে দেখাচ্ছি। এটা হচ্ছে পানের টোটকা। একটা পান ধুয়ে নিয়েছি। এই পানের মধ্যে আমি টুকরো করে যে রেখেছিলাম পেঁয়াজটা, এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3-4টা গোলমরিচ। চাইলে কিন্তু এখানে আপনারা তুলসী পাতাটাও ব্যবহার করতে পারেন। গোলমরিচ, কাঁচা পেঁয়াজ এবং তুলসী পাতা 3টা উপকরণ দিতে পারেন, অথবা গোলমরিচ এবং কাঁচা পেঁয়াজ এভাবে দিয়ে পানটা মুড়িয়ে নেবেন। এইভাবে আপনারা যদি এটা কাঁচা অবস্থায় চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। এভাবে মুড়িয়ে নিয়ে মুখের মধ্যে দিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে রসটা খেয়ে নেবেন এবং এই ছোবড়াটা ফেলে দেবেন। এভাবে যদি কেউ খেতে পারেন তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়। এটা আপনাকে 2বার করে খেতে হবে, সকালে একবার, রাতে একবার। আপনি খাবার খাওয়ার পরে এটা খাবেন। আর যারা এভাবে খেতে পারবেন না তারা কিন্তু থেতো করে এর রসটা বের করে খেতে পারেন। পানের এই টোটকাটি আপনি যদি প্রতিদিন 2বার করে নিয়ম করে মাত্র 7 দিন সেবন করেন, আপনার বুকে জমে থাকা কফ তরল হয়ে বের হয়ে যাবে। সেই সাথে হাঁচি, কাশি, সর্দি, ঠান্ডাজনিত এই সমস্যা, মাইগ্রেনের সমস্যা, মাথা ব্যথা, কোল্ড অ্যালার্জি, হালকা জ্বর, গায়ে ব্যথা, বাতের ব্যথা, হাত পা হাঁটু জয়েন্ট বা কোমরের ব্যথা, এই সমস্ত ব্যথা বেদনার জন্যও কিন্তু খুব উপকারী হবে এই পানের টোটকাটি। যারা চিবিয়ে খেতে পারবেন না তারা কিন্তু এভাবে একটু থেতো করে এর রসটা বের করে নিতে পারেন। এই রসের সাথে চাইলে কিন্তু সামান্য একটু ন্যাচারাল মধু মিশিয়ে আপনি সেবন করতে পারেন। 1 চামচ করে, সকালে 1 চামচ, রাতে 1 চামচ। আর মধুটা না দিয়েও কিন্তু এভাবে আপনি সেবন করতে পারেন। খাবার খাওয়ার পরে এভাবে রসটা বের করে সকালে একবার এবং রাতে একবার সেবন করতে পারেন। এই নিয়মে যদি টানা 7 দিন আপনি খেতে পারেন, দেখবেন আপনার ঠান্ডাজনিত সকল সমস্যা দূর হয়ে গেছে। আপনার শরীরে যদি কোনো ব্যথা বেদনা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, এই সমস্ত ব্যথা বেদনায় এবং ঠান্ডাজনিত সব ধরনের সমস্যায় এই টোটকাটি কিন্তু আপনাকে খুবই আরাম দেবে। আপনি করলেই বুঝতে পারবেন যে আপনার সব সমস্যার সমাধান হয়ে গেছে। দ্বিতীয় আরও একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দুটোই যদি একসঙ্গে কন্টিনিউ 7 দিন পর্যন্ত সেবন করতে পারেন, আপনাদের সব সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এখানে আমি আদা কুচি করে রেখেছিলাম, শুরুতেই দেখিয়েছি, সেটা নিয়ে নিয়েছি এবং যে যষ্টি মধুর ডাল
ডালটা দেখিয়েছিলাম সেটা আমি পাটাতে একটু থেতো করে নিয়েছি। এই ডালটা কিন্তু অনেক শক্ত, এর চাইতে কিন্তু আর থেতো করা সম্ভব না। হালকা একটু থেতো করে নিয়েছি। এরপরে 2টা তেজপাতা নিয়েছি, এই তেজপাতাটা টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। যষ্টি মধু কিন্তু বহু বছরের জমে থাকা কফ তরল করে বের করে দেয় এবং সর্দি, হাঁচি, কাশি, হালকা জ্বর, মাইগ্রেনের সমস্যা, কোল্ড, অ্যালার্জি এগুলো সমস্যা দূর করে এবং বাতের ব্যথা উপশম করে। সেই সাথে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এই যষ্টি মধুর কিন্তু নানাবিধ উপকারিতা রয়েছে। যষ্টি মধু যদি আপনি খেতে পারেন তাহলে এই সমস্যাগুলোর সমাধান কিন্তু হয়ে যাবে। এছাড়াও এখানে যে সমস্ত উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু এই ঠান্ডাজনিত সমস্যা দূর করার পাশাপাশি হাত পা, হাঁটু, কোমর, জয়েন্টের ব্যথা বেদনা দূর করতেও কিন্তু অনেক বেশি কার্যকরী। এরপরে আমি দিয়েছিলাম কালো জিরা এবং লবঙ্গ। এই সমস্ত উপকরণ এখন ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যবহার করেছি তেজপাতা, লবঙ্গ, কালো জিরা, যষ্টি মধু এবং আদা কুচি। এই সমস্ত উপকরণ দিয়ে ফুটন্ত পানির মধ্যে 5 মিনিট জাল করতে হবে মিডিয়াম আঁচে। অবশ্যই খেয়াল রাখতে হবে 5 মিনিটের বেশি যাতে জাল করা না হয়। ঘড়ি ধরে 5 মিনিট এটা জাল করে নেবেন। আর এটা অবশ্যই ঢাকনা দিয়ে জাল করার চেষ্টা করবেন। এতে করে যে উপকরণগুলো ব্যবহার করেছি খুব সুন্দরভাবে কিন্তু নির্যাসটা বের হয়ে যাবে পানির সাথে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এভাবে ফুটিয়ে নেবেন। এই পানীয়টা কিন্তু একেবারে 7 দিনের জন্য আপনি প্রস্তুত করতে পারবেন। বেশি করে তৈরি করে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে এটা আপনি প্রতিদিন সেবন করতে পারবেন। এই পানিটা কিন্তু এখন হয়ে এসেছে, সব নির্যাসগুলো ভালোভাবে বের হয়ে এসেছে আর কালারটা দেখতেই পাচ্ছেন। আর এখানে যে যষ্টি মধুটা ব্যবহার করা হয়েছে, এই যষ্টি মধু ব্যবহার করার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এবং খুব সুন্দর একটা স্বাদ চলে এসেছে এই পানীয়র মধ্যে। এটা খেতে কিন্তু আপনার কাছে অস্বস্তি লাগবে না, খারাপ লাগবে না। আর এটা যখন জাল করবেন তখনই বুঝতে পারবেন আপনার কিচেন জুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে গেছে। যষ্টি মধুর অনেক সুন্দর ফ্লেভার আছে। এই পানীয়টা খেতে আপনার কাছে ভালো লাগবে। এই পানীয়টা এভাবে 7 দিনের জন্য তৈরি করতে পারেন বা প্রতিদিনও আপনি তৈরি করতে পারেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে 3 বার করে, সকালে, দুপুরে, রাতে আপনি 3 বার সেবন করবেন। চায়ের কাপ মেপে 1 কাপ পরিমাণ কুসুম গরম থাকা অবস্থায় আপনি 3 বার সেবন করতে পারবেন। খাবার খাওয়ার পরে আপনি এটা সেবন করবেন। এই নিয়মে এই পানীয়টা 7 দিন পর্যন্ত সেবন করবেন এবং পানের যে টোটকাটি দেখিয়েছি দিনে 2 বার করে পানের টোটকাটিও আপনি সেবন করবেন 7 দিন। এই দুইটি রেমেডি একই সাথে 7 দিন আপনি কন্টিনিউ করবেন প্রতিদিন যে নিয়মে বলেছি। এভাবে করে দেখুন, ইনশাল্লাহ আপনাদের বুকে জমে থাকা কফ তরল হয়ে বের হয়ে আসবে। হাঁচি, কাশি, সর্দি, মাথা ব্যথা, হালকা জ্বর এই সমস্যার সমাধান হবে। এবং আপনার শরীরে যদি কোনো ব্যথা বেদনা থাকে, হাত পা, হাঁটু, জয়েন্ট, ঘাড়, মাসল, মেরুদণ্ড, কোমরের ব্যথা, এই সমস্ত ব্যথা বেদনাও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, একটি লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইক আমার এই ভিডিও পৌঁছে যাবে হাজারো দর্শকের কাছে। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করে। আল্লাহ হাফেজ।